হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলী ইমরান ফারজান, আমার ইউটিউব চ্যানেল ফারজানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনারা আপনার মোবাইলের ইন্টারনেটটি দিয়ে কম্পিউটারে ইন্টারনেট চালাতে পারেন। অনেক ক্ষেত্রে আমাদের এরকম হয় যে আমাদের মোবাইলে ইন্টারনেট আছে বা ওয়াইফাই কানেক্টেড আছে, কিন্তু কম্পিউটারে বা ল্যাপটপে নেই। তো সেক্ষেত্রে আমরা মোবাইলের ইন্টারনেটটি দিয়ে কম্পিউটারে চালাতে পারবো, ইন্টারনেট চালাতে পারবো। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি দেখানো যাক। তো প্রথমে আমি আমার মোবাইলটি ইউএসবি কেবলের মাধ্যমে কম্পিউটারের সাথে কানেক্ট করে নেব। কানেক্ট হয়ে গেছে। তো প্রথমে আমরা সেটিংয়ে যাব, মোবাইল সেটিংয়ে। তারপর নিচে আসবো, দেখুন লেখা আছে মোর, এখানে ক্লিক করব। তো তারপর দেখুন নিচে লেখা আছে টেথরিং অ্যান্ড পোর্টেবল হটস্পট, এখানে ক্লিক করব। তো দেখুন উপরে লেখা আছে ইউএসবি টেথারিং, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের কম্পিউটারটি মোবাইলের ইন্টারনেটের সাথে কানেক্ট হয়ে যাবে। দেখুন এটি কানেক্ট হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরলে। দেখুন এটি কানেক্ট হয়ে গেছে, কম্পিউটারের সাথে মোবাইলের ইন্টারনেটটি কানেক্ট হয়ে গেছে। তো আমি আপনাদের এখন যে কোনো কিছু ব্রাউজ করে দেখাচ্ছি। ফায়ারফক্স অন করলাম। তো এখন আমি আমার ইউটিউব চ্যানেলটিতে ঢুকবো, www.youtube.com। দেখুন এটি মোবাইলের সাথে কানেক্ট হয়ে গেছে এবং এখন আমি খুব সহজেই মোবাইলের ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটারে যে কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে পারছি। দেখুন আমি একটি ভিডিও অন করব, আমার একটি ভিডিও। দেখুন তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের ইন্টারনেটটি দিয়ে কম্পিউটারে ইন্টারনেট চালাতে পারেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন, যেন পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনারা মিস না করেন। এই ভিডিও সম্পর্কে কোনো কনফিউশন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।